নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতা প্রবন্ধের আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি কবি সুজান মিঠির স্বাধীনতা দিবসের ওপর লেখা দুটি কবিতা। আমার প্রথম নিবেদন শহীদের মা। শহীদের মা কবিতাটিতে সাংবাদিক এবং শহীদের মার কথোপকথনকে সুজান মিঠি কবিতার আকারে তুলে ধরেছেন। কবিতা শহীদের মা, কলমে সুজান মিঠি। কবিতা পাঠে আমি চয়ন মল্লিক এবং আমার সঙ্গে আছেন অদিতি মুখার্জি। নাম কি? কি হলো, নাম বলুন। মা। জানি মা, কিন্তু মা আপনার নামটা তো বলুন। আমায় এখানে লিখতে হবে যে। লিখুন শহীদের মা। আপনার কষ্ট আমি বুঝি, কিন্তু সরকারি কিছু নিয়ম নীতি যে পূর্ণ করতে হয় মা। গাছ থেকে শালক সংশ্লেষ কেড়ে নিয়ে তাকে নিয়মের খাতায় লিখতে পারবেন? ফুল থেকে সৌরভ ছিঁড়ে নিয়ে তাকে বলতে পারবেন? তবুও হাসতে হবে, এইটাই নীতি। আপনি বীর সন্তানের মা। খোকন চাকরিটা যখন পেল, বলেছিল একদম মন খারাপ করবে না মা, গর্ব করবে। পূর্ণিমার চাঁদ উঠলে ওর দিকে তাকিয়ে দেখো, তোমার ছেলেও ওই চাঁদের নিচে বসে সরোদ বাজাচ্ছে। মন পাতলেই শুনতে পাবে সে সুর। আমিও বুঝি মা। নারকেল সন্দেশ বানাতে বানাতে বলছিলাম, খোকন গন্ধ পাচ্ছিস? মন দিয়ে গন্ধ পাঠাচ্ছিলাম ওকে। নিশ্চয়ই শুনতে পেয়েছিল মায়ের অন্তরের ডাক। ঠিক তখনই গুলিতে ঝাঁঝরা হয়ে ছটফট করছিল আপনাদের বীর। শান্ত হন মা। আমি অশান্ত নই, মায়েদের অশান্ত হতে নেই। বীর পুত্রের মায়ের অশ্রুও থাকতে নেই। কফিনের চারপাশে কত আয়োজন, পতাকা, গান, সেলুট, ফুল, মালা। আমার বাছার মুখ খুঁজেছি কত। কই কই, কোনখানে কোনখানে আমার খোকার মুখ? চিবুকটা কই? গাল গাল কই? আমার ঝুমু রাখবো যে। আপনার সন্তান যে দেশের, সারা দেশ তাকে মাথায় করে রাখতে চায়। ফটো ফ্রেমে ধুলো পড়ে, ফুল মাসি হয়, পতাকার লাল রং ফিকে। মায়ের বুকের ঘা বাড়তে বাড়তে গুহা হয়ে যায় কেবল। আপনার পুত্রকে মরণোত্তর সম্মান দেওয়া হবে, গ্রহণ করবেন আপনি। আপনি রত্নগর্ভা। দুধ চাপিয়েছিলাম, ছানা কেটে রাখবো। খোকন বলেছিল ছানার পায়েস খাবে। খোকন বলেছিল আর কারো সাহায্যের কোনো প্রয়োজন নেই মা, তোমার চোখের অপারেশন আমি ফিরে এসেই করব। বলেছিল তোমাকে যে আরো অনেক পড়তে হবে, আমাকে কবিতা শোনাতে হবে। আপনার চোখ সেরে যাবে মা, এ অর্থে। কোন অর্থ? আপনার সন্তানের বীরত্বের সম্মান, তার অর্থ। কি দেখবো? পড়বেন আপনার সন্তান যা যা পড়তে দিতে চেয়েছেন। আর শোনাবো কাকে? কেন, আমরা কি আপনার সন্তান নই? না, শহীদের মায়ের শুধু একটাই সন্তান, তার নাম শহীদ। মা, চলে যাচ্ছেন কেন? আপনার পুত্রের সম্মানটুকু নিয়ে যান। ওটা দেশ মায়ের থাক, আমার জন্য স্মৃতি আছে, ওর সরদ আছে।
সেতার আছে, গন্ধ আছে, হাসি আছে, স্পর্শ আছে। আমার আঁচলে ওর ঘাম আছে। আর আপনার দৃষ্টি? শহীদের মাকে চোখে দেখতে নেই। ওই ফুল, মালা, পতাকা, স্যালুট না দেখলেই বরং খোকা আমার কাছে আসবে, বলবে, মা, চোখ বুজে বুজেই আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও। পূর্ণিমার অন্ধ চোখে মন পাতলেই ওর সুর কানে ভাসবে। আমি একটুও কাঁদবো না, একটুও না। গর্ব করব, বলবো, আমার খোকন বীর শহীদ। শুনুন মা, একটিবার আপনার নামটা যদি বলে যেতেন। শহীদের মা, বীরাঙ্গনার মা, সুজান মিঠে। ডগস অ্যান্ড নেটিভ আর নট অ্যালাউড। ছিঁড়ে ফেলেছিল সে মেয়ে ওদের ক্লাবের দেওয়ালে টাঙানো এই নির্দেশিকা। ভয় পায়নি এক বিন্দুও। ওদের প্রমোদ ছিন্ন ভিন্ন করে দিয়েছিল সেদিন। কল্পনা একদিন জিজ্ঞেস করেছিল তাকে, ছাগ বলি দিতে পারিস রানী? সে হেসেছিল, না, তা পারি না, কিন্তু চিবুক শক্ত করে বলেছিল, দেশের জন্য মরতে ও মারতে দুই পারি। সমস্ত পটাশিয়াম সাইনাইড মুখে ঠেলেছিল সে মেয়ে। জয় হিন্দ, বন্দে মাতারাম। তার কণ্ঠে কেঁপে উঠেছিল ইউরোপিয়ান ক্লাব। প্রবল ইংরেজ। ওই তো, ওই তো ননিবালা দেবী। এক্ষুনি তার কথাই ভাবছিলাম আমি। কি তেজ ননির কণ্ঠে! ওহ, মনে পড়ে যায় সবক। নির্দ্বিধায় অন্যের স্ত্রী হয়ে উঠেছিল সে। সারা শরীরে লঙ্কার ঝাল মেখেও হেসে উঠল। মাটির নিচে পানিশমেন্ট সেলের অত অত্যাচারেও বলে উঠল, বলছি না, বলবো না। গোল্ডির গালে দিল চড়। ওই, ওই আর একজন অস্ত্র আইনে প্রথম বন্দী স্বাধীনতা সংগ্রামী, দুকুড়িবালা দেবী। সারাটা জীবন উৎসর্গ করল সে। বলেছিল, ছেলেরা পারলে মেয়েরা কেন নয়? কল্যাণী, বীণা, কল্পনা, সুহাসিনী, আরো কত যে বজ্র আমার। ওই তো, ওই তো লাঠি হাতে মিছিলের মুখে মাতঙ্গিনী হাজরা। সারা শরীর রক্তে ভিজে তার, তবু পতাকা খানা আগলে রেখেছে বুক দিয়ে। আকাশে, মাটিতে, পর্বতে আমার মেয়েরা লিখেছে নাম, গাইছে জয়গান। বিজ্ঞানে জ্ঞান মিশিয়ে করছে আবিষ্কার। গলায় স্টেথোস্কোপ নিয়ে হয়ে উঠেছে আশীর্বাদ। গর্বে আমার হৃদয় ভরে উঠেছে। তোমরা আমায় ভারতবর্ষ বলে ডাকলেও আমি গলা উঁচিয়ে বুক ফুলিয়ে বলি, ওরে, আমি শুধু ভারতবর্ষ নই রে, তোরা শোন। আমি শত শত লক্ষ লক্ষ বীরাঙ্গনার মা। আমি বীরাঙ্গনার মা। তবুও আজ বড় স্বার্থের কষাঘাত। দেশ হিংস্র হয়ে দাঁত মুখ খিচিয়ে উঠছে। হানাহানি, দাঙ্গা, কখনো মুখ থুবড়ে পড়ে থাকে কান্নারা। ছিন্ন ভিন্ন প্রাণ ছটফট করে মাটিতে। ঠিক তখন আবার আমার প্রসব বেদনা উঠতে চায়। আমার গর্ভ জন্ম দিতে চায় ঝাঁসির রানী প্রীতিলতাদের। আমি যে কেবল ভারতবর্ষ নয়, আমি বীরাঙ্গনার মা হতে চাই, বারবার, বারবার।